নমস্কার বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, বদ্রি পাখি চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। বদ্রি পাখি পালন চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম বিষয় নিয়ে আমি আলোচনা করতে থাকি। আজকের বিষয় হচ্ছে, অনেক বন্ধুরা কমেন্ট করছেন আমার ভিডিওতে যে পাখিদের সবুজ পায়খানা নিয়ে একটা ভিডিও বানাও, পাখিদের সবুজ পায়খানার প্রবলেম, ঝিমিয়ে থাকা প্রবলেম প্রচুর হচ্ছে এখন। তো সেটি নিয়ে অবশ্যই আলোচনা করব। আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে নতুন যারা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের বিষয়টি নিয়ে শুরু করা যাক। তো সবার প্রথম বন্ধুরা বলি যে নতুন বন্ধুরা অনেকে পাখি পালন করা শুরু করেছেন অথবা পুরনো পালন করছেন অনেক দিন থেকে, তারা অবশ্যই অনেক মেডিসিন জানেন না অথবা অনেক মেডিসিন ব্যবহার করছেন অনেকের পরামর্শ অনুযায়ী। তো মেডিসিন অনেকগুলো কাজ করছে, কিছু কাজ করছে না। অবশ্যই সেটি নিয়ে কনফিউজ হয়ে যাচ্ছেন, কি ব্যবহার করলে পাখিদের এই প্রবলেমগুলো সলভ হবে, অবশ্যই সেটি বলবো বন্ধুরা। তো আমি অনেক দিন আগে আমার ফার্মে এরকম একটা প্রবলেম হয়েছিল, ঝিমে থাকা প্রবলেম, তারপরে পাখির বাচ্চাগুলো মারা যাচ্ছে, যেসব বাচ্চা নতুন বের হচ্ছে নিচে বসছে, ঘোরাঘুরি করছে, তারপরে কিছুদিন পর মারা যাচ্ছে, কিছুদিন বলতে 2-4 দিনের মধ্যেই মারা যাচ্ছে। অবশ্যই আমি অনেক রকম পরামর্শ নিচ্ছি, অনেক জায়গা থেকে পরামর্শ নিয়ে ওষুধপত্র ইউজ করছি, তো সমস্ত ওষুধ কাজ করছে না। আর অনেক ওষুধ কাজ না করে হিতে বিপরীত হচ্ছে, পাখিগুলো মারা যাচ্ছে, কোনো দিক দিয়ে কোনো প্রবলেম সলিউশন হচ্ছে না। তো কি করব খুঁজে পাচ্ছি না। তারপরে আমার মাথায় হঠাৎ এলো একটা পাউডার ওষুধ আছে, তো সেটি পাউডার ওষুধটি সেটা বাজার থেকে নিয়ে এলাম। পাউডার ওষুধটি হলো টেট্রাসাইক্লিন পাউডার। টেট্রাসাইক্লিন পাউডার এত কাজ রয়েছে সেটা আমি আগে জানতাম না। অবশ্যই এই পাউডারটি ব্যবহার করে আমি যা উপকার পেয়েছি সেটি আমি বন্ধুদের সাথে আগে অনেক ভিডিওতে শেয়ার করেছি, এই ভিডিওতেও বলছি। নতুন বন্ধুরা যারা জানেন না অবশ্যই জেনে নিন, পুরনো বন্ধুরাও জেনে নিন যে এই পাউডারের গুণাগুণ খুবই ভালো। এই পাউডার কিন্তু আপনি পাখির উপর ইউজ করতে পারেন। আপনার বাড়িতে যদি মুরগির বাচ্চা নিয়ে আসেন নতুন, সেটিও ব্যবহার করে আপনি মুরগির বাচ্চাকে রক্ষা করতে পারবেন। অবশ্যই এই পাউডারের গুণাগুণ বহুত। এই পাউডারের অনেক রকম কাজ রয়েছে, তার মধ্যে একটি মেন প্রবলেম হলো ঝিমিয়ে থাকা প্রবলেম আর সবুজ পায়খানা সারিয়ে তোলার প্রবলেম, এটিকে সলভ করবে। অবশ্যই এই পাউডারটি অবশ্যই যেখানে পাওয়া যায় সেখান থেকে আপনি খোঁজ করে অবশ্যই নিয়ে আসুন বাড়িতে। এই পাউডার যেদিন থেকে জলের সাথে ব্যবহার করা শুরু করবেন পাখির ফার্মে, তো অবশ্যই পাখিগুলো সুস্থ থাকবে, মারা যাওয়ার হার তাড়াতাড়ি কমা শুরু করবে। আপনি যদি আজকের ব্যবহার করেন সারাদিন, তো রেজাল্ট অবশ্যই কাল থেকে দেখতে পাবেন যে পাখির বাচ্চা বা পাখি মারা যাওয়া বন্ধ হয়ে যাবে, মারা যাওয়া একদম কমে যাবে অনেকটা। তো আপনি এই পাউডার ওষুধটা যেখানে পাওয়া যায়, হয়তো অনলাইনে অনেকে কিনতে চান, অনলাইনেও পাওয়া যায়। তো আশেপাশে দোকান নেই, তো আপনি অনলাইনে অর্ডার করে কিন্তু এটি অর্ডার করে নিতে পারেন। পাখির ফার্মে ব্যবহার করলে খুবই উপকারী একটি পাউডারের ওষুধ। অবশ্যই বন্ধুরা, যারা নতুন বন্ধুরা জানেন না, অবশ্যই ওই ওষুধটি ব্যবহার করুন। ওষুধের ছবিটি অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা। এই ওষুধটি কিন্তু আপনাকে নিতেই হবে। মার্কেটে কিন্তু বিভিন্ন ধরনের ওষুধ বেরিয়েছে, তার মধ্যে কিন্তু এই ওষুধটি এমনভাবে কাজ করে অন্যান্য ওষুধের কাছে কিন্তু এই কাজটি আপনি পাবেন না। অবশ্যই অনেক বন্ধুরা অনেক ডাক্তারের কাছ থেকে পরামর্শ নেন, অনেক বন্ধুদের কাছ থেকে পরামর্শ নেন, তো অনেক রকম ওষুধের কথা বলেন। তো আমার পার্সোনাল পরামর্শ এটা, আমি কোনো অ্যাড দিচ্ছি না কোনো কিছু, আমি একদমই নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমার ফার্মে ব্যবহার করে আমি রেজাল্ট পেয়েছি। তো অবশ্যই আমার যে ভিডিওতে ইনফরমেশনগুলো দেই, আমি নিজে আমার ফার্মে প্রথমে সেগুলোকে ইউজ করে দেখি, যদি রেজাল্ট ভালো হচ্ছে তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের সেটা জানিয়ে দিই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলি মন দিয়ে অবশ্যই দেখবেন, ভিডিওর মধ্যে অনেক রকম ইনফরমেশন দেওয়া থাকে, ইনফরমেশনগুলো আপনার অবশ্যই কাজে লাগবে। অনেক বন্ধুরা কমেন্ট করেও আমাকে জিজ্ঞেস করেন, সেই সব কমেন্টের উত্তর আমি অনেক সময় দিতে পারি না। তো কিছু কিছু কমেন্টের উত্তরেও আমি এই পাউডারের ওষুধটার কথা বলে থাকি। তো অবশ্যই এই পাউডার ওষুধটি ব্যবহার করবেন। তাছাড়া আরও একটি পাউডার ওষুধ, সেটিও খুবই ভালো। সেই ওষুধটি কিন্তু হলো লেক্সিন পাউডার। তো এর কোম্পানিটা অনেক রকম হতে পারে, লেক্সিন পাউডার বলা হয়, লেক্সিন পাউডার লেখা থাকে, অবশ্যই স্ক্রিনে ছবিটা আপনি দেখতে পাচ্ছেন। তো এই পাউডারটি অবশ্যই আপনি এই পাউডারটার মতো ব্যবহার করবেন। টেট্রাসাইক্লিন পাউডার যেরকমভাবে ইউজ লেখা থাকে এর গায়ে আপনি দেখতে পাবেন বার্ড বা চিক্সের যে ইউজ কত পরিমাণ দিতে হয়, কত ml জলে, তো সমস্ত লেখা থাকে, সেই অনুযায়ী আপনি ব্যবহার করতে পারেন, অবশ্যই কিন্তু রেজাল্ট পাবেন আপনি। আর এই ওষুধগুলোকে একটু কড়া ধরনের হয়, অল্প অল্প করে ব্যবহার করতে হয় জলের সাথে। 1 লিটার জলে ব্যবহার করবেন তাহলে খুবই ভালো, 1 থেকে 2 চিমটে জলের সাথে মিশিয়ে দেবেন।
চিমটি কেটে যে নেওয়া হয় ওষুধটি, সেইভাবে পাউডার ওষুধটি নেবেন। হাতে করে নিয়ে ওই ওষুধটি কিন্তু আপনাকে ওই জলের সাথে 1 লিটার জলের সাথে মিশিয়ে দিতে হবে। তাহলে কিন্তু আপনি রেজাল্ট দেখতে পাবেন। লেকসিন পাউডারটা অবশ্যই আপনি রাখতে পারেন। এটি কিন্তু ঝিমিয়ে থাকা প্রবলেম, ঠান্ডা লাগা প্রবলেম আর সবুজ পায়খানা প্রবলেমটাকেও সলভ করবে। অবশ্যই এই দুটি পাউডারের যা কাজ রয়েছে, সবথেকে টেট্রাসাইক্লিন পাউডারের 1 নম্বর কাজ, সবথেকে পুরনো কোম্পানি আর পুরনো ওষুধ। এই ওষুধটি অবশ্যই ব্যবহার করবেন বন্ধুরা। অবশ্যই ভিডিওটি আজকের একটু ইনফরমেশনটি একটু কাজের মনে হলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করুন, ভিডিওটিকে শেয়ার করুন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন টিপসের ভিডিও নিয়ে বন্ধুরা। তো চলুন, টাটা, বাই বাই, জয় হিন্দ।